৩রা এপ্রিল ২০২৫ ছিল আকাশ আয়োজিত আনন্দ সন্ধ্যা সমস্ত বিশিষ্ট বাচিক শিল্পীদের নিয়ে। অ্যাঙ্কারিংয়ে ছিলেন দূরদর্শন খ্যাত বিশিষ্ট বাচিক শিল্পী সুমন চট্টোপাধ্যায়। হয়েছিল আকাশের কর্ণধার অভিজিৎ রায়ের কবিতা আমার শহর বহরমপুর। নিজের অজান্তেই অস্পষ্ট হয়ে পড়ে, তবুও অস্পষ্টতার নিজস্ব স্বপ্ন নিয়ে এরা প্রত্যেকেই শহরে আসে রোজ। তারপর রোদ্দুর মাথায় অথবা পিঠে নিয়ে ফিরে যায় ঘরে। সূর্য ডুবে যাবার সেই অবসরে আমার শহর ভুলে যায় জীবনের অন্য চেনা নাম। লালদিঘির সাজানো পার্কে শারীরিক উষ্ণতার দরদাম উড়ে এসে ঢুকে পড়ে সুইমিং পুলের গলিতে। আর একটি খুনের ভাইরাল ভিডিও তোলার উত্তেজনায় এ শহর ভুলে থাকে সুতপার নাম। কাপুরুষ শহরের সেই দিন উদ্বোধনী অনুষ্ঠান। এই জেলার আবৃত্তি জগতের যারা প্রাণ পুরুষ, এই রাজ্যের যারা প্রথিতযশা শিল্পী, তারা একত্রে মঞ্চে এই বিশিষ্ট বিষয়টি প্রথমেই ছিল অভিজিৎ সরকারের একক আবৃত্তি, শুনে নিন কিছুটা। দাঁত দিয়ে মাস কাটা, ভালোবাসা মানে কাঁটার উপরে রক্তাভ হয়ে হাঁটা। ভালোবাসা মানে এ তো নয় শুধু রঙে রঙে হরি খেলা। ভালোবাসা মানে স্বপ্নেই অভ্রে হৃদয় রাঙিয়ে তোলা। ভালোবাসা মানে এ তো নয় শুধু প্রেমহীন মৈথুন। ভালোবাসা মানে লুকানো কবিতা, মনে সেতারের ধুন। ভালোবাসা মানে এ তো নয় শুধু জ্যোৎস্নায় গান গাওয়া। ভালোবাসা মানে ফুলের মতন নিঃশেষে ঝরে যাওয়া। ভালোবাসা মানে এ তো নয় শুধু হাতে হাতখানি রাখা। ভালোবাসা মানে হৃদয় বেদনা মনের গভীরে ঢাকা। ভালোবাসা মানে শুধুই দুজন, বাকি আর সব পর। ভালোবাসা মানে তুমি আমি শুধু, বাকি আর সব পর। ভালোবাসা মানে সবাই আপন, তুমি আমি যাযাবর যাযাবর। ঝরাক ইচ্ছে করে তোর আদরে জ্যোৎস্না এসে আমায় পোড়াক। ইচ্ছে করে ভিতর ঘরে চণ্ডীদাস ও পিট সিগারে ভালোবাসার আখর লিখে সুর ছোঁয়াবেন অন্ধকারে। ইচ্ছে করে ছুমন্তরে জীবন হবে বাউন্ডুলে। ফুল ফোটাবে রাতের তারা উড়ন্ত তোর খোলা চুলে। ব্যাক্স পেসে আজ সময় যখন করছে ডিলিট ইচ্ছেগুলো। বয়স তো অনেক হলো, ইচ্ছেগুলো এখন ব্যাক্স স্পেসে ডিলিট হয়ে যায়। ব্যাক্স স্পেসে আজ সময় যখন করছে ডিলিট ইচ্ছেগুলো। ভালোবাসার গল্পগুলো উঠছে একা, মাখছে ধুলো।
একটা টেলিফোনের ভালোবাসা। ভালোবাসা তো অনেক রকম হয়, টেলিফোনের ভালোবাসা। The number you dialed is not in service. সকালে ফোন দিও, বিকেলে মন দেব। সকালে ফোন দিও, বিকেলে মন দেব। দুপুরে ভাবনার কিছুটা অবকাশে এড়িয়ে ভাত ঘুম, বাজাবো মন বাসে, সাজাবো মন পাখি, যেন সে ডেকে ওঠে প্রেমের পদাবলী, নগদে ডাক এলে। সকালে ফোন দিও, বিকেলে মন দেব। প্রভাত শিশুদের, সকাল কিশোরের, দুপুর তরুণের, বিকেল যুবকের, গোধূলি যুবতীর, বনানী সুগভীর, সেখানে মোলাকাত, সবুজ সংলাপে, ঘাসের শ্বাস ভরা উজাড় বন দেব। সকালে ফোন দিও, বিকেলে মন দেব। সূর্য শুতে গেলে বিরহে আলো কাঁদে, আমারও শোয়া মানে স্মৃতিকে গুলে ফেলা। প্রবীণ চশমাতে ঝাপসা ভালোবাসা। বরং জেগে ওঠো ভোরের কাঁচা মন, সকালে ফোন দিলে বিকেলে দেব মন। প্রেমের নবায়ন হোক না প্রতিদিন, হোক তা জনে জনে অথবা একজনে। নিজেকে নিবেদন, নিজেকে পণ দেব। মনের পুঁজিগুলো সহজে লোন দেব। সকালে ফোন দিলে বিকেলে মন দেব। সকালে দিলে ফোন। কালচে মুখে বিষণ্ণতার ঢেউ, মায়ের চোখে অসাধারণ নোষ। আমার ভীষণ আপন কেউ, বেলার দিকে ঠোঁট ছুঁয়েছি তোর, যদিও ঠোঁটে নিকোটিনের ঘ্রাণ। কোঁকিয়ে উঠে হঠাৎ বলেছিলি, দিল করে মেরে জান। কেমন সব গুলিয়ে যাচ্ছে আমার। তোর চুমুতেই প্রেমিক হলাম তবে। রাত জাগা চোখ ভোরের গন্ধে ভাবে, তুই হাসলেই বসন্ত ফুল পাবে। ফেরার পথে হারিয়ে গেছে পথ, সব রাস্তাই তোর বাড়িতে শেষ। গিটার পিঠে দাঁড়িয়ে আছি ঠায়, তুই আমার সব পেয়েছি দেশ। গোলাপ দেওয়া আদিক্ষেতা ভীষণ, অন্তত তুই সেই রকমই ভাবিস। বুক ঠুকে তাই কল করেছি তোকে, শোনা আমার, একটু পাশে থাকিস। গদ্যে পদ্যে ঠিক যেরকম হয়, ঠিক সেরকম নয় এ হাপিত্যেশ। SMS পাঠিয়ে দিলাম তোকে, যেমন আমার হঠাৎ নিরুদ্দেশ। আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে। দু এক কলি রবি ঠাকুর থাক, হঠাৎ ঝড়ে বাড়ি ফেরার তাড়া। ওড়না ভেজে সদ্য আসা ছাঁটে
আদর ছড়ায় বৃষ্টি ভেজা তারা। এই বুকের ব্লুটুথ খোলা রাখিস প্লিজ। এই বুকের ব্লুটুথ খোলা রাখিস প্লিজ। ঢেউ ভেঙে দিকে জীবন এলোমেলো, মেঘলা আকাশ জানিয়ে দেবে তোকে শরীর জুড়ে কখন বৃষ্টি এলো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো, মেঘ বৃষ্টি এলো। মেঘের ভালোবাসা, আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে, ভালোবাসার চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে, ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝঙ্ক। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছড়ি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা, শোনো। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারলে না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল। আবার কোনোদিন দেখা হয়েছিল, হবে হঠাৎ করে। রেলগাড়ির কামরায় ভালোবাসা। May I have your attention, রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায়, শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু। কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাউনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না।
বুঝিয়ে দিলেন হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললেন মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথা, সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে। দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিন। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনব তোমার মুখে। সত্য করে বলবে তো? আমি বললেন, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে সে শুধল, আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি। একটুকু রইলেন চুপ করে, তারপর বললেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে। আমি চললেন একা। ভালোবাসাটাকে এবার একটু অন্য খাতে বইয়ে নিয়ে যাওয়া যাক। আমার সঙ্গে যারা এত বছর ধরে কাজ করেছেন, আমি যতটুকু কাজ করি, আমার সঙ্গী সাথী যারা যারা করছেন এখন, যারা করবেন ভবিষ্যতে, তারা প্রত্যেকেই আমার কমরেড। তারা না থাকলে আমি কোনোভাবেই কাজ করতে পারতাম না। কিন্তু সময় বড় বিশ্বাসঘাতক, বড় নিষ্ঠুর, বিচ্ছিন্ন করে দেয় একের সঙ্গে আরেকের। তো ভালোবাসা তো থাকেই, সেটি যাবার নয়। ফুটপাথে যারা আজও ভাত রাঁধে তাদের কি হবে? ফুটপাথে যারা আজও ভাত রাঁধে তাদের কি হবে? ময়দানে যারা কাগজ কুড়োয় তাদের কি হবে? যারা ছাঁট দেয় ট্রেনের কামড়া তাদের কি হবে? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, এসো হাতে হাত রাখি, বিরোধ মেটাই। কমরেড, চলো মানুষের কাছে ফের ফিরে যাই। তোমরা ছাড়া তো কেউ নেই আর আমার এখনো। তোমরা ছাড়া তো ভালোবাসেনি কেউ কোনোদিনও। কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কাপ ধোয়া ছাড়া কিছুই পারে না যেসব ছেলেরা, তাদের কি হবে? মেঝে মোছা ছাড়া কিছুই পারে না যেসব মেয়েরা, তাদের কি হবে? কমরেড, আমি লেখাপড়া ছাড়া কিচ্ছু পারি না, আমার কি হবে? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, এসো হাতে হাত রাখি, বিরোধ মেটাই। কমরেড, চলো কাঁধে কাঁধ দিয়ে শত্রু ঠেকাই। তোমরা ছাড়া তো কেউ নেই আর আমার
শোনো, তোমরা ছাড়া তো ভালোবাসেনি কেউ কোনোদিনও। কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? এবারে ভালোবাসা, রাষ্ট্রনায়কের ভালোবাসা। একটা মাকড়সা খুব বেশি লোভী হলে একটা পাখিকে জব্দ করতে পারে। একটা বিড়াল খুব বেশি লোভী হলে একটা পায়রাকে মুখে পুড়তে পারে। একটা সিংহ খুব বেশি লোভী হলে একটা হাতি কিংবা একটা জিরাফকে আহার করতে পারে। কিন্তু হে রাষ্ট্রনায়ক, তুমি বেশি লোভী হলে, তুমি বেশি ভালোবাসলে একটা দেশ, একটা গোটা দেশ বড় কম পড়ে যায়, কম পড়ে যায়, কম পড়ে যায়। বিদেশি ভাষা থেকে কবিতা অনুবাদ করছিলেন লেখক। হঠাৎ পায়ের শব্দে মুখ তুলে তাকালেন, দেখলেন একটা ভিখিরি, মলিন মুখ, কাঁধে চাদর। কি ব্যাপার, কি চাই তোমার? শুধলেন তিনি। 3 দিন কিছু খাইনি বাবু, ক্ষুধা, বড় ক্ষুধার্ত। লেখক আচমকা একটা পাবলো নেরুদা এবং একটা বার্টোল্ট ব্রেক্টের কবিতা সংকলন ভিখিরিকে ধরিয়ে দিলেন। ভিখিরি সোজা চলে গেল বাজারে, এই ধরুন নতুন বাজার বা গোড়া বাজার। সেখানে গিয়ে বই দুটি বেচে সে কিনল একটা সেকা গরম ভুট্টা আর 1 গ্লাস গরম চা। সবচেয়ে শক্তিধর দেশের ভালোবাসা। পেট ভরে রক্ত খেয়ে মশা লোকটিকে ঘুম থেকে ডেকে তুলল। তারপর তার হাতে একটা বিল ধরিয়ে দিল। তারপর বলল, তুমি ঘুমাবার সময় তোমার রক্ত খেতে খেতে, ঘুমাবার আগে, ঘুমোতে ঘুমোতে, ঘুমোবার পরে, রক্ত খেতে খেতে আমি যে গান গুনগুন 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 গাইছিলাম, এটা তার বিল। এটা কিন্তু আমি ডলারেই নেব, আমেরিকা। আহা, একটি কৃষি খামারের এক মহাজনের
ভালোবাসা, ভালোবাসা থেকে সরছি না। দক্ষিণে নদীর ধারে যত ধানের ক্ষেত ও উত্তরের জেলার লোকের চাল অভিপ্রেত। দক্ষিণে নদীর ধারে যত ধানের ক্ষেত ও উত্তরের জেলার লোকের চাল অভিপ্রেত। সে চাল এনে গোলায় ভরতে ঝরে অনেক ঘাম, সে চাল এনে গোলায় ভরতে ঝরে অনেক ঘাম। ওপর দিকে লম্ব তখন মারবেই তো দাম। যারা টেনে আনে নৌকো বোঝাই করে চাল, যারা টেনে আনে নৌকো বোঝাই করে চাল, তারা যদি কিছু কিছু কম করে খায় তবেই না চালের দাম খানিক কমানো যায়। এই চাল জিনিসটা আদতে কি বলো দেখি, কখনো কি ভেবেছি চাল কাকে বলে? এই চাল কাকে বলে বাবা, চাল কাকে বলে? চাল কাকে বলে বাবা, চাল কাকে বলে? আরে সেসব বুঝবে অন্য লোক, সেসব বুঝবে অন্য লোক, বুদ্ধি সব ঠেকি। চাল কাকে বলে আমার না জানলেও চলে, আমার শুধু এত কি এত কি এত কি এত কি, আমার শুধু এত চালের বাজার দর কত। একটা অনুরোধ করি, একা একা অনেকক্ষণ ধরে এখানে তো দাঁড়িয়ে কবিতা বলছি, একটা তো তাল আপনারা পাচ্ছেন। যারা একটু ভারিক্কি গোছের, একটু একটু তাদেরকে আমি মানে সেইভাবে জোর করছি না, কিন্তু যদি মনে হয় তাহলে একটু হাততালি দেওয়া যায়। দেখুন না চেষ্টা করে, এখানে অনেক আবৃত্তির লোক আছেন, প্রতিদিন দুবেলা ছাত্রদেরকে শেখাচ্ছেন। বলো শীতেলি লোকে আরো কাপড় ক্রয় করে, শীতেলি লোকে আরো কাপড় ক্রয় করে, তুলো কিনে ঠাসে তখন জামারও আস্তরে। এই তুলোই বা পথে ঘাটে থাকে নাকি ছড়িয়ে, শীত এলে তুলোর দাম দিতেই হয় চড়িয়ে। তুলো যারা চাষি তাদের মাইনে যদি কমে, তুলো যারা চাষি তাদের মাইনে যদি কমে, তবেই তুলোর দামটা কিছু নামে ক্রমে ক্রমে। এই তুলো জিনিসটা আদতে কি বলো দেখি, কখনো কি ভেবেছি তুলো কাকে বলে? এই তুলো কাকে বলে বাবা, তুলো কাকে বলে? তুলো কাকে বলে বাবা, তুলো কাকে বলে? আরে সেসব বুঝবে অন্য লোক। আর একটু জোরে দিতে হবে কিন্তু, হ্যাঁ। সেসব বুঝবে অন্য লোক, বুদ্ধি সব দেখি। তুলো কাকে বলে আমার না জানলেও চলে, আমার শুধু জ্ঞাত কি জ্ঞাত কি জ্ঞাত কি। বেতালে দিলে হবে না কিন্তু, আমি দেখতে পেয়েছি ক্লাসে খুব ভীষণ বকে দেবো। আমার শুধু জ্ঞাত তুলোর বাজার দর কত। গেলে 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 মানুষ বড্ড বেশি গেলে, এত খেলে চলে তাই তো তাকে খাটাতে গেলে পয়সা পাকনা মেলে। মানুষ বড্ড বেশি গেলে, এত খেলে চলে তাই তো তাকে খাটাতে গেলে পয়সা পাকনা মেলে। এই খাদ্য সৃষ্টি করতে গেলে মজুর ছাড়া চলে না, রাঁধুনির দোষ নেই বাবা, দাম সে বাড়ায় না। বাড়ায় যত খাইয়ের দল হাঁড়ি চেটে চেটে, বাড়ায় যত খাইয়ের দল হাঁড়ি চেটে চেটে, পেটুক শ্রমিক যেথায় যত আমার ঘাড়ি চোটে। এই মানুষ জিনিসটা আদতে কি বলো দেখি, মানুষ জিনিসটা আদতে কি বলো দেখি, কখনো কি ভেবেছি মানুষ কাকে বলে? আরে মানুষ কাকে বলে বাবা, মানুষ কাকে বলে? মানুষ কাকে বলে বাবা, মানুষ কাকে বলে? আরে সেসব বুঝবে অন্য লোক, সেসব বুঝবে অন্য লোক, বুদ্ধির সব থেকে। মানুষ কাকে বলে আমার না জানলেও চলে, আমার শুধু জ্ঞাত মানুষের, মানুষের বাজার দর কত।
পরিবেশনের মধ্যে সেই অর্থে দুঃখ নেই, কিন্তু বিষয়টা দুঃখের। না, রুমাল বার করতে হবে না। আমরা যারা সূর্যাস্তের দিকে এক পা বাড়িয়ে আছি, তারা সব সময় এখন বেশি ভরসা করি যুব সমাজের উপরে। কিন্তু সেই যুব সমাজ কোন পথে, তাদের ভালোবাসা কোন পথে? যুব সমাজের ভালোবাসাটা যদি এসে যোগ হতো সমাজের ভালোর সঙ্গে, বোধহয় কিছু লাভ হতো। এইটা বড় দুঃখ দেয়। তার কারণ যেদিকে তাকাই, উদ্ধত যৌবন পরোয়া করে না কারো, আমরা হয়েছে তাই উদ্দাম। উদ্ধত যৌবন পরোয়া করে না কারো, আমরা হয়েছে তাই উদ্দাম। জীবনের মানে শুধু ব্যভিচারে খুঁজে নাও, দিতে হয় দিয়ে যাব চড়া দাম। আমরা যে উদ্ধত উদ্দাম, আমরা যে উদ্ধত উদ্দাম। বমটান মারোটান, আরো জোরে মারোটান, বমটান মারোটান, আরো জোরে মারোটান, বমটান মারোটান, আরো জোরে মারোটান। বড় বড় বুকনি, বিয়ারের বোতলেতে ভদকার গন্ধ, বিয়ারের বোতলেতে ভদকার গন্ধ। বড় বড় জ্ঞান দেওয়া করে দাও বন্ধ। খাও দাও মজা করো, প্রেম করো ছুটিয়ে, যৌবন কাকে বলে দেব চোখ ফুটিয়ে। যত পারো নিয়ে এসো গাঁজা মদ চন্ডু, ভুলে যাও পৃথিবীটা, ঘুরে যাক মুন্ডু। দেখে শুনে ব্যাগা চাকা ছুটে যাবে কাল ঘাম। আমরা যে উদ্ধত উদ্দাম, আমরা যে উদ্ধত উদ্দাম। বমটান মারোটান, বলুন না সবাই মিলে। বলতে খারাপ লাগবে কি? সমস্ত ঝেড়ে ফেলে বমটান মারোটান, বমটান মারোটান। তাহলে বলুন বমটান মারোটান, আরো জোরে মারোটান, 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 বমটান মারোটান, আরো জোরে মারোটান। কি হলো রে? ফেটে গেল কলকে, মদ গেল চলকে। ফেটে গেল কলকে, মদ গেল চলকে, পৃথিবীটা কেন শালা ঝাপসা। শোনো রামসান যদু, যদি খেতে চাও মধু, যৌবন করে ভালো ব্যবসা। গুরুজনে মারো গুলি, মারো গুলি, করো সবে হুলো হুলি, হুলো হুলি। গুরুজনে মারো গুলি, করো সবে হুলো হুলি। রেগে গিয়ে খেপে যাক পুরো ভাম। আমরা যে উদ্ধত উদ্দাম। বমটান মারোটান, আরো জোরে মারোটান, বমটান মারোটান, আরো জোরে মারোটান। যারা টান মারেননি তারা কি করে বুঝবেন? কিন্তু দেখেন তো চারপাশে, বমটান মারোটান, আরো জোরে মারোটান, বমটান মারোটান, আরো জোরে মারোটান, বমটান মারোটান, আরো জোরে মারোটান। যা বড় বড় বুকনি দেয় যত শুকনি, মিছি মিছি করে যারা ঝামেলা। টেনে লাথি মারবো, দুটো পেটো ঝাড়বো, থেমে যাবে যত আছে বাতেল্লা। চাও যদি পেতে বাবু জীবনেতে মুক্তি, বিবেককে ভুলে যাও, ফেলে দাও যুক্তি। এই পিছনে হাঁটাটা কিছুদিন হলো অভ্যাস করেছি। চাও যদি পেতে বাবু জীবনেতে মুক্তি, বিবেককে ভুলে যাও, ফেলে দাও যুক্তি। নিজেদের মধ্যে দল করো গোটা ষাট, নিজেদের মধ্যে দল করো গোটা ষাট। বোমাবাজি, লাঠিবাজি, গোড়াবাজি করো স্টার্ট। উলঙ্গ দেহে শুধু ব্যভিচার অবিরাম। আমরা যে উদ্ধত উদ্দাম, আমরা যে উদ্ধত উদ্দাম। বমটান মারোটান, আরো জোরে মারোটান, বমটান মারোটান, আরো জোরে মারোটান, বমটান মারোটান, আরো জোরে মারোটান।
যে উদ্ধত উদ্যম, আমরা যে উদ্ধত উদ্যম। আগডুম বাগডুম, আগডুম বাগডুম, আগডুম বাগডুম, ঘোড়াডুম সাজে, বিসর্জনের বাজনা বাজে, বাজতে বাজতে চললো ডুলি, ডুলি গেল সেই কমলা পলি, কমলা পলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। আয় সূর্যি হাটে যাই, মদ গাঁজা কিনে খাই। আয় সূর্যি হাটে যাই, মদ গাঁজা কিনে খাই। না না, আগডুম বাগডুম, ঘোড়াডুম সাজে, বিসর্জনের বাজনা বাজে, বাজতে বাজতে চললো ডুলি, ডুলি গেল সেই কমলা পুলি, কমলা পুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। আয় সূর্যি পথে যায়, লড়াই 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 চাই। আয় সূর্যি মাঠে যায়, লড়াই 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 চাই। বলুন, আয় সূর্যি হাটে, আয় সূর্যি মাঠে যায়। অভয়ার দিব্যি বলুন, অভয়ার দিব্যি। দুর্নীতির বিরুদ্ধে বলুন, ধর্মান্ধতার বিরুদ্ধে বলুন। আজকে যে কালো দিন, যে দিনের উপর দাঁড়িয়ে আপনি কবিতা শুনছেন, আমি কবিতা বলছি, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বলুন, আয় সূর্যি পথে যায়, আয় সূর্যি হাটে যায়, আয় সূর্যি মাঠে যায়। ইচ্ছে করে অন্য একটা আকাশ দেখি, একই মাটির ওপর অন্য দিকে দিগন্ত, অন্য শস্য, অন্য রকম ফুল ফুটন্ত। অন্য সময় আসুক এবার, ইচ্ছে করে আমার দেশে, সবার দেশে, সবার ঘরে, ঘরে এবং বাইরে সময় অন্য হবে। অন্য রকম ফুলগুলো যে ফুটবে কবে। ইচ্ছে করে শুনতে আমার অন্য কথা, অন্য রকম শব্দ এবং নীরবতা, অথবা খুব অন্য রকম দিনে রাতে। ইচ্ছে করে অন্য রকম গান শোনাতে, ইচ্ছে করে সবার দুহাত ভরে উঠুক। সেই যে ভিখিরির কথা বলেছিলাম, আচ্ছা আমরা যারা এখানে আজকে কবিতা পড়তে এসেছি, কবিতা শুনতে এসেছি, আমরা তো 4 বেলা পেট পুরে খাচ্ছি। এমনকি দিনের শেষে রাত্রে সবার আগে পরের দিনের মেনু কি হবে বাড়িতে ঠিক করে রাখছি। এমনকি তারপরে সেই দিন সন্ধ্যাবেলায় কোন রেস্তোরাঁয় গিয়ে কোন ডিশ অর্ডার দেব, সেগুলো ভাবা আছে আমাদের। কিন্তু মনে করুন তো সেই ভিখিরিটার কথা, সেই লাশটি যে চাকরি চেয়ে লাশ হয়ে গিয়েছে। ইচ্ছে করে সবার দুহাত ভরে উঠুক, সবার রান্নাঘরে ভাতের গন্ধ ছুটুক। ফুলের চেয়ে ভাতের গন্ধ ইচ্ছে করে সবার দেশে, সবার ঘরে। ইচ্ছে করে, ইচ্ছে করে, ইচ্ছে করে। আপনাদের ইচ্ছে করে? করে হ্যাঁ কি না? ইচ্ছে করে? একক আবৃত্তি সুমন্ত্র সেনগুপ্তের গলায়। এবার হলো না গান, কখন বকুল মূল ছেয়েছিল ছড়া ফুল, কখন যে ফুল ফোটা হয়ে গেল অবসান, কখন বসন্ত গেল। এবার হলো না গান,
এবার বসন্তে কিরে জুথিগুলি জাগে মেরে, অলিকুল গুঞ্জরিয়া করেন কি মধুপান। এবার কি সমীরণ জাগায়নি ফুলবন, সাড়া দিয়ে গেল না তো, চলে গেল ম্রিয়মান। কখন বসন্ত গেল, এবার হলো না গান। যতগুলি পাখি ছিল গেয়ে বুঝি চলে গেল, সমীরণে মিলে গেল বনের বিলাপ তান। ভেঙেছে ফুলের মেলা, চলে গেছে হাসি খেলা। এতক্ষণে সন্ধ্যাবেলা জাগিয়া চাপিল প্রাণ, কখন বসন্ত গেল, এবার হলো না গান। বসন্তের শেষ দিনে এসেছিল শূন্য হাতে, এবার গাঁথিনি মালা, কি তোমার করি দান। কাঁদিছে নীরব বাঁশি, অধরে মিলায় হাসি। তোমার নয়নে ভাসে ছল ছল অভিমান। এবার বসন্ত গেল, হলো না গান। এবারে বসন্ত গেল, হলো না গান। আজিকার দিন না ফুরাতে, হবে মোর এ আশা পুরাতে। শুধু এবারের মতো বসন্তের ফুল যত, যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায়, এতকাল ভুলেছি তাই। হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুলবনে দেরি করিব না মিছে। ফিরে চাহিব না পিছে, দিন শেষে বিদায়ের ক্ষণে। যাব না তোমার চোখে আঁখি জল, পাবো আশা করি রাখিবারে চিরদিন স্মৃতির করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি। সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে চলুক তোমার কালো কেশে। হাসিও মধুর উচ্চ হাসে, অকারণ নির্মম উল্লাসে। বন সরসীর তীরে ভীরু কাঠ বিড়ালের সহসা চকিত করে ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করে ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে, ঝরা পাতা দ্রুত পথে তুলে। নেড়ে ফেরা পাখি যবে অস্ফুট কাকলি রবে, দিনান্তের কুদ্ধ করে তোলে। বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে। গধূলির বাঁশরীর সর্বশেষ সুরে, রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিয়ে তোমার সব ছেড়ে যাব প্রিয়, সম্মুখের পথ দিয়ে।
ফিরে দেখা হবে না তো আর। ভুলে ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেইভাবে স্পর্শতর, সেই হবে বিদায়ের বাণী। কাট করেছি আমি আখি সিংহ, সাথে ছিল শাশ্বতী দি আর তরুণদা।